এই টিউটোরিয়ালটি মেইনলি যারা নতুন ভিডিও বানাচ্ছেন ইউটিউবে তাদের জন্য। ইভেন আমি যখন নতুন ভিডিও বানিয়েছি তখনও সেই প্রবলেম ফেস করেছিলাম যে কোনো নতুন রেকর্ড করার পরে এক্সট্রা নয়েজ আসতে থাকে, যেটা আপনার ভিডিওর সাউন্ড কোয়ালিটিতে একটা ডিসঅ্যাডভান্টেজ হিসেবে কাজ করে। সো আমি দেখাবো আপনাদের iSpring ফ্রি ক্যাম, এটা একটি ভিডিও রেকর্ডিং সফটওয়্যার। এটি ইউজ করে কিভাবে আপনি সেই নয়েজকে রিমুভ করতে পারেন আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড থেকে। অনেকে দেখবেন অনেক ভিডিওতে অডিওসিটি একটি সফটওয়্যারের কথা বলা হয়েছে, যেটি আলাদা একটি সফটওয়্যার রেকর্ডিং করার পরে আপনার নয়েজটাকে রিমুভ করার জন্য ইউজ হয়। বাট iSpring ফ্রি ক্যাম সফটওয়্যারটি দিয়ে আপনি রেকর্ডিংয়ের পাশাপাশি খুব ইজিলি আপনার ভিডিওর নয়েজটি রিমুভ করতে পারবেন। আমি একটা সিম্পল ভিডিও রেকর্ড করে দেখাচ্ছি। সাপোজ আপনি যেই রেকর্ডিং করেন না কেন, রেকর্ডিং স্টার্ট করার কিছুক্ষণ আপনি গ্যাপ দিয়ে আপনার ভিডিওটি স্টার্ট করবেন, যাতে আপনার অরিজিনাল ভয়েস এবং নয়েজের মধ্যে ডিফারেন্সিয়েট করা যায়। সো আমি যদি রেকর্ডটি স্টার্ট করি, this is a testing video. Okay, now recording is done. আমি যদি এখন ভিডিওটি স্টার্ট করি, this is a testing video. Okay, সফটওয়্যারটি ইউজ করে কিভাবে আপনি রিমুভ করতে পারবেন। এডিট, দেখুন এখানে রিমুভ নয়েজ একটি অপশন আছে। এই পোর্শনটুকু আমি যদি আপনাদেরকে দেখাই, এই পোর্শনটা আমার নয়েজ সাউন্ডটি রেকর্ড হয়েছে। আমি নয়েজটি আমার অডিও ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ করতে যাচ্ছি। রিমুভ করার জন্য আমরা কি করব, এখানে রিমুভ নয়েজ ফার্স্টে আপনি চুজ করে নেবেন কোন পার্টটা হচ্ছে আপনার নয়েজ অ্যান্ড এই পার্টটা হচ্ছে আমার ভয়েস। সো নয়েজ পার্টটা সিলেক্ট করার পরে আমরা রিমুভ নয়েজে যাব। এখানে এই ডায়লগস বক্সটি আসবে, জাস্ট ক্লিক রিমুভ নয়েজ। নয়েজটি রিমুভ হয়ে গেছে। এবার আমি কি করব, সেভ অ্যান্ড ক্লোজ। এবার যদি আপনি প্লে করেন, this is a testing video, নয়েজটি চলে গিয়েছে। এখন আমি বাকি পার্টটা রিমুভ করে যদি দিতে চাই, নয়েজ পার্টটা যেটা আননেসেসারিলি আমার ভিডিওতে চলে আসছে, সো নয়েজ পার্টটা রিমুভ করতে চাইলে জাস্ট সিমিলার ওয়েতে আমি চুজ করে নেব। জাস্ট এখান থেকে ডিলিট, অ্যান্ড এই পার্টটা আপনি চাইলে এখান থেকে রিমুভ করে দিতে পারেন। সো আমি এখান থেকে চুজ করে এই পার্টটা ডিলিট করে দিচ্ছি। না, এটা হচ্ছে আমার ভিডিওর অরিজিনাল কন্টেন্ট। এই পার্টটাতে কি আছে আমি যদি চেক করে দেখি, and this one is also blank part, so আমরা চাইলে এটাকেও রিমুভ করে দিতে পারি। Now this is the main content of the video. Save and close. এবার আমরা যদি দেখি, this is a testing video. Okay, now আপনি এর মাধ্যমে আপনার ভিডিওটিকে যে কোনো নাম দিয়ে সেভ করে নিতে পারেন। এভাবে ইজিলি কোনো অডিও সিডি টাইপের সফটওয়্যার ছাড়াই আপনি আপনার ভিডিওটি নয়েজলেস করতে পারেন। ওকে, থ্যাংক ইউ।